নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে ভালো আছো। এই মুহূর্তে কিন্তু আমি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে কিন্তু উপস্থিত হয়ে গেছি। অনেক দিন ধরেই কিন্তু কোনো রকম আপডেট কিন্তু তোমাদের সামনে তুলে ধরেনি। একটা আপডেট রয়েছে, সে আপডেটটি তোমাদের তোমাদের মধ্যে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদের যারা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্ট নিয়ে চিন্তিত আছো যে পিএসসির তরফ থেকে কবে টাইপিং সংক্রান্ত গাইডলাইন জারি করবে, সে সম্পর্কে একটা আপডেট পাওয়া গেছে। সেটা হচ্ছে আজকে হচ্ছে শনিবার, আগামী সোমবার অর্থাৎ কাল বাদ পরশু কিন্তু ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের যে টাইপিং টেস্টের যে গাইডলাইন, অর্থাৎ কী কী গাইডলাইন মেনটেন করতে হবে, বা যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছে তারা কারা কারা এই সুবিধা পাবে, কতটা ওয়ার্ড স্ট্রোক লাগবে, তাছাড়া অ্যাকুরেসি কত লাগবে, সম্পূর্ণ কিন্তু জানানো, সেটা জানিয়ে দেওয়া হবে পিএসসির তরফ থেকে। তাই তোমরা কিন্তু বিকেলে বা সন্ধ্যার মধ্যেই কিন্তু অবশ্যই সেই খবরটি কিন্তু পেয়ে যাবে। এই ছোট্ট আপডেটটি তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটি শেয়ার করলাম। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। এই ধরনের ভিডিও সকলের আগে পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি দিয়ে।